নিয়ে এসেছে লোক সংস্কৃতির আরো একটি অঙ্গ যাত্রাপালা। মূল মঞ্চে আজ অনুষ্ঠিত হবে অপ্রতিদ্বন্দ্বী জুটি কাকুলি চৌধুরী এবং অনল চক্রবর্তী অভিনীত যাত্রাপালা জোড়া দিঘির চৌধুরী বাড়ি। নমস্কার, সকলকে জানাই খুশিরডিঙ্গা আর্ট স্কুলের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমাদের খুশিরডিঙ্গা আর্ট স্কুলের প্রথম নিবেদন মেঘ শঙ্খ ঘোষ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রি দিনে ডাকছি সবাই মিলে। চোখে জল ঝরছে তো না? কিছু কি তাই মানো না? দিয়ে যাও এক কোটি জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? ও আমার মেঘলা আকাশ, তুমি কি সেই মেঘ না? ঝরাতে পদ্মায় জল, ভরাতে যেই মেঘ না, সে ধারা কোথায় গেল? তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করেছো আমরা মন্দ বলে? ভালো আর হই কি করে দুফোঁটা জল না পেলে? ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? খুশিরডিঙ্গা আর্ট স্কুলের আমাদের দ্বিতীয় নিবেদন আমি সেই মেয়ে, শুভ দাশগুপ্ত। মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। ঘন মেঘে আকাশ কৃষ্ণবর্ণ, মহাকালের অমোঘ খড়গের মতো থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুৎ। সময়ের গম্ভীর ডমরু বাজছে মেঘ মন্ত্রস্বরে। সমস্ত চরাচর থেকে নিরুদ্দেশ হয়েছে আলোর সামান্যতম আভাস। কোথাও চোখে পড়ছে না কোনো নক্ষত্র, তারা, চাঁদ, শুধু অন্ধকার, গাঢ় তীব্র বিষাক্ত নীল অন্ধকার। দিগন্তের শেষ সীমারেখায় বিদ্যুৎ ঝলকে মাঝে মাঝে স্পষ্ট হয়ে উঠছে এক ভীষণা প্রচণ্ড উগ্রচণ্ডা নারী মূর্তি। নগ্না, বসন রহিতা, আলু লাইত মুক্ত কেশ, অবাস্তব সেই সুন্দরীর পৃষ্ঠদেশে দংশনোদ্যত সহস্র সর্পের মতো উদ্ভাসিত। রক্তবর্ণা নয়নে মদমত্ত মারণ ক্রোধ। উন্নত বক্ষ দেশ আবৃত হয়ে রয়েছে সত্য কর্তৃত অসংখ্য রাক্ষস মুন্ডের মালায়। কোটি দেশের অনাবৃত লজ্জা আড়াল করছে ছিন্ন হাত, ছিন্ন পায়ের মালা। কপালের তৃতীয় নয়ন হতে রণরঙ্গিন সুতীক্ষ্ণ আলোক রশ্মি ভেদ করছে বিশ্বভুবন অন্তঃস্থল। রক্তলোলুপোষ্ঠা ধরে জাগ্রত এক প্রলয়ঙ্করী হাসির বিভঙ্গ। একই প্রচণ্ড নিশাকাল নিদ্রা বিলুপ্ত হয়েছে। দেহ মনের সমস্ত স্বাভাবিক ক্লান্তি, শ্রান্তি, অবসাদ অমানিসার অন্ধকারে দ্রবীভূত। আমার সমস্ত ধমনীতে রক্ত প্রবাহ তীব্র, অনিবার্য। মৃত্যুর মতো সৃষ্টিব্যাপী সত্য মুহূর্ততে মিথ্যা রসিকতায় রূপান্তরিত। মনে হচ্ছে সৃষ্টির শেষ ঝড় উঠেছে। মহিরুহ সমূহের যুগান্তরে শিকড়ে লেগেছে টান। বন্যার মতো, লাভাস্রোতের মতো, আগ্নেয় ধ্বংসের বিভৎস উদ্গীরণের মতো আমার সমস্ত চৈতন্যের অনু পরমাণুতে সৃষ্টির রহস্যময়ী এক জাগরণ। সুপ্ত থিতা আমি ভীরু, অথচ নির্বিকল্প গতিতে এগিয়ে গেলাম দিগন্তের দিকে। উন্মত্ত বাতাসের শরীরে আজ জন্ম জন্মান্তরের অশ্রুকণা। সিক্ত সজল পরিমণ্ডল বিধ্বংসী এক বর্ষণ কলবর মুখরিত বৃষ্টি ধারায় পথঘাট, বৃক্ষ, গৃহ, বনাঞ্চল, প্রাসাদ, পর্ণকুটির সব কিছুই যেন অস্পষ্ট। অসামান্য সেই নারী মূর্তির না বোঝা এক অনিবার্য টান আমাকে টেনে নিয়ে চলল।
চেনা পৃথিবীর হাট মাঠ ঘাট পেরিয়ে জনবসতির গন্ধ রূপ বর্ণকে হেলায় তুচ্ছ করে আর শৈশব একটু একটু করে বুঝে ওঠা প্রাত্যহিকতার আত্মম্ভরি সাজসজ্জাকে ব্যঙ্গ করে সেই নারী মূর্তি আমাকে নিয়ে চলল তারই পানে। পায়ের নিচের থেকে দ্রুত, অতি দ্রুত সরে যাচ্ছে চোরা বাড়ির মতো বর্তমান। আমি দু হাতে ভয়ার্ত আবেগে আঁকড়ে জড়িয়ে ধরতে চাইছি হাজার বছরের প্রবীণ বটের ছুরির মতো আমার সংস্কার। পাচ্ছি না। কসাইয়ের হাতে মুন্ডচ্ছেদ হবার অব্যবহৃত পরমুহূর্তের ছাগ শিশুর মতো উন্মত্ত দাপাদাপি করছে আমার বোধ, আমার চেতনা। কিন্তু এই মহারাত্রের সংযম আমার আয়ত্তের মধ্যে নেই। ভয়ের সিঁদুর আমার সিঁথিকে রক্ত চিহ্ন লাঞ্ছিত রাখতে পারছে না। মাতৃমূর্তি ক্রমে স্পষ্ট উদ্ভাসে সামনে প্রকট হলেন। এত তীব্র উজ্জ্বল কালো বিষয়ে আমার বাক শক্তি পূর্ণ, এত অনিবার্য আলো, এত অমোঘ আলো, এত পরিবর্তনহীন আলো স্বপ্নেও তো কখনো দেখিনি। এত কালো, তবু সে সূর্যের চেয়েও ভাস্বর। ভীত কম্পিত ওষ্ঠা ধরে আবার জেগে উঠল প্রশ্ন, কে আপনি? কে? আমি জননী, জন্ম জন্মান্তরে কাল হতে কালান্তরে যুগে যুগে আমি জননী। আমি উৎস, আমি সৃষ্টি। কোটি কোটি ছায়াপথগামী গ্রহ নক্ষত্রপুঞ্জ মধ্যে আমি প্রাণ, আমি শব্দ, আমি অঙ্কুর, আমি বীজ মন্ত্র, আমি জীবন। এই অসম্ভব রূপরাশি, হ্যাঁ আমি সুন্দর, আমি মাতৃহৃদয়ে উচ্চারিত স্নেহ, সমুদ্রে আমি তরঙ্গমালা, আকাশে আমি চন্দ্র সূর্য, মানব মনের গভীরে আমি প্রেম। কিন্তু এ কি ধ্বংস সমুন্নত বিভঙ্গ? অবাক হয়েছ? দেখো, ভালো করে দেখো তো আমায়। এই রক্ত লাঞ্ছিত ধূলি ধূসরিত বাস্তবে ক্ষুব্ধ মুখমণ্ডলে রাখো তোমার অন্তর্দৃষ্টি। দেখো, ভালো করে দেখো। মহাপ্রলয়ের ঘন কৃষ্ণান্ধ রাত্রে মাতৃমূর্তি ধীরে প্রকট হলেন। আলোয় আলোয় ফুটল সৃষ্টিলোক। এই অতি পরিচিত মুখ, এই অতি জানা অতি চেনা এক নারী শরীর। মাতৃমূর্তি আরো স্পষ্ট হয়ে উঠল। সমস্ত আকাশ জুড়ে ঘন ঘন বেজে উঠল মেঘে গর্জিত রণদুন্ধুবি। এ মুখ আমার অত্যন্ত আপনার, অতি নিকট, অতি আত্মীয়। ভালো করে দেখো এই অশ্রু বিজড়িত মুখ। অসংখ্য পরিচিত মুখ ভিড় করে আসছে আমার স্মৃতিতে, সত্তায়, চৈতন্যে। হ্যাঁ, এ তো সেই অহল্যা, বহু বর্ষ প্রস্তর প্রতীক্ষায় পুরুষ পদচিহ্নের স্পর্শের জন্য ব্যাকুল প্রাণ, নিরপরাধ রমণী। দেবতার কামনার দুরন্ত অগ্নিতে ভস্মীভূত হয়েছিল যার সুখী সংসারের গৃহকোণ, ঋষি কুলপতি স্বামীর প্রেম ঘন আশ্রয়। হ্যাঁ, এই তো সেই জানকী, অন্তরের সবটুকু প্রেম নিবেদন করেও যাকে বারবার দাঁড়াতে হয়েছে রঘুকুলপতি দেশমান্য শ্রীরামচন্দ্রের লজ্জাহীন অপমানের অগ্নি পরীক্ষায়। হ্যাঁ, আমি চিনতে পারছি, আমি যথার্থ স্পষ্ট হতে দেখছি আশ্রয় মতনায় শকুন্তলার মুখ। ক্ষণিক মোহ জর্জরিত দুর্দণ্ড রাজা দুষ্মন্তের কামনাকে যে প্রেম ভেবে ভুল করেছিল এবং রাজগৃহে পুরোজন সম্মুখে যাকে পেতে হয়েছিল অপরিচিতের অজ্ঞাত কুলশীলের মতো প্রত্যাখ্যান, অশ্রুঘন কাল বেলায়। আরও দেখো, চৈতন্যের সবকটি চোখ খুলে গভীর দৃষ্টিতে দেখো তো। হ্যাঁ জননী, আমি তোমাকে চিনেছি। কালান্তরের সময় স্রোতে নিরন্তর বহে চলা নারী মনের বেদনা তুমি। সৃষ্টির আদি থেকে ক্রমাগত পঞ্জীভূত হওয়া মাতৃমনের যন্ত্রণা তুমি। আমি তোমাকে চিনেছি। বিদ্যুৎ ঝলসে উঠল, তমসাচ্ছন্ন শূন্য গগনে যেন বিধাতার নির্মম কষাঘাত। মাতৃমূর্তি আমার দিকে এগিয়ে এলেন। খসে গেল তার বিধ্বস্ত ক্ষুব্ধ উত্তেজিত বাহিরঙ্গের সাজসজ্জা। খসে পড়ল মুন্ডমালা, উধাও হলো হস্তধৃত খড়গ। মুক্ত কেশে বিশ্বরূপা এসে দাঁড়ালেন একেবারে সামনে।
না, সেই অসহ্য জ্যোতির্ময়ী বিশ্ববিভুলা রূপ আর নেই। যেন খুব চেনা, যেন খুব জানা, যেন তার সবটুকুই বড় আপন। মা এলেন। ভালো করে দেখতো আমায়। এ কি, তুমি তো আমার মা। আমি সকলের মা, চেতন অচেতন গতি অগতি সবার মা। কেন ডাকলে মা? আমার স্বরূপ তোমার জানা প্রয়োজন, তাই দেখো আমার ওষ্ঠা ধরে, আমার নেত্র যুগলে, আমার গোপনে সর্বত্রই তো তুমি। আমি? হ্যাঁ, তুমিও অনন্ত জ্যোতি, সেই জননী। যুগান্তরের লাঞ্ছনা, অপমান, ব্যর্থতা তোমাকেও করেছে আশ্রয়হীন, বস্ত্রহীন, খাদ্যহীন, প্রেম বঞ্চিত, অথচ তুমি মা। তুমি উৎস, তুমি সৃষ্টি, তুমি বীজ মন্ত্র। এই মহারাত্রির নিদ্রাবরণের অভ্যন্তরে তোমার চৈতন্যের ঘন নীল আকাশে আমি এসেছি তোমার প্রলম্বিত নিদ্রাকে ভঙ্গ করতে, তোমার তুমিকে আমার আমির আত্মশক্তিতে জাগ্রত করতে। ওঠো, জাগো, বলো আমি সেই আদি, আমি সেই অনন্ত, আমি উৎস, আমি সৃষ্টি, আমি স্থিতি। সমস্ত অন্যায়, সমস্ত প্রবঞ্চনা, সমস্ত প্রতারণার যুদ্ধক্ষেত্রে নির্মম, তীক্ষ্ণ, তীব্র আমি সেই মহাশক্তি, আমি জননী। এসো হে পরমতর সুন্দর, এসো হে ঝলক ঝলকারে উড়ায় শঙ্কর, খামছে দুয়ার মেরে নাইবার। এসো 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 সুন্দর, এসো সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো পথে সকাল সাজে ফুলের সুবাস, সে পথ ধরে সে পথ ধরে এসো হে সুন্দর, এসো সুন্দর, এসো এসো হে পরমতর সুন্দর,
চোখদার। একক নৃত্যে অদ্রিজা চোংদার। পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী কৃষ্ণা মেটাকে। যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী কৃষ্ণা মেটাকে। চাঁদ বিকোয়ে হাতে তারারা ছুটছে মাঠে, আকাশে ঝুঁকে চুমু খাচ্ছে মাটিকে। পেরিয়ে আয় ভুলে সময়, দেখ না জীবনে মানে আমার গানে। আয় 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 কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আজ আধারে বসলাম, মৌন যত কথা মন খুলে